ফ্রেন্ডস, গুড আফটারনুন এভরিওয়ান। অনামিকা সিম্পল লাইফে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি এখান থেকেই আরম্ভ করছি। এখন বাজে কটা বলো তো, প্রায় 12:30। কারণ আমি গেছিলাম ইলেকট্রিক বিল দিতে। তো এখন আমার অনেক কাজ পড়ে রয়েছে। মেয়ে স্কুলে চলে গেছে, তো মেয়েকে রুটি তরকারি টিফিন দিয়ে দিয়েছি। তা সকালবেলা চা খেয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে আমি চলে গেছি ইলেকট্রিক বিলটা দিতে। তো চলো এখন কি কি কাজ আছে দেখিয়ে দিই তোমাদের। বসিয়ে দিয়েছি আমি ইঁচড়টা সিদ্ধ। তো ইঁচড়টা সিদ্ধ করছি, আজকে করব ইঁচড়। আর কি করব না করব দেখতে থাকবে তোমরা। এখনও চিন্তা করে পারিনি। দেখো এখানে বেসিনে বাসন রয়েছে, এইখানে দেখো কতগুলো কাঁচা রয়েছে, সেইগুলো সব ভেজাবো, কাচবো। আজকে প্রায় অনেক কাজ রয়েছে। তো চলো দেখতে থাকো কি করছি না করছি, সাথে থাকো। এখানে সিদ্ধ করে নিয়েছি এঁচড়টা। আর এখানে দেখো কি আলু, একটু পেঁয়াজ, একটু টমেটো কেটে নিয়েছি। আর এখানে দেখো বেটে নিয়েছি মশলা আদা, জিরে আর কাঁচা লঙ্কা। আর এখানে দেখো ভেজে রেখেছি চিংড়ি মাছটা, তেলে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। এবার দেবো তেজপাতা। আর এখানে ভাতটা হচ্ছে, তার মধ্যে তোমাদের সাথে এই কথা বলতে বলতে হয়ে গেছে আমার কাঁচা। তো এবার ধোবো, ধুয়ে মেলে দেবো, দিয়ে তারপর দেখা করছি তোমাদের সাথে। তো বন্ধুরা এখানে আমার এঁচড়টা হয়ে গেছে কমপ্লিট। তো দিদিকে দেবো এঁচড়। আর এখানে দেখো ভাত হয়ে গেছে। আর এখানে গিয়ে মাছটা ভেজে নিয়েছি, ভাজিনি, মানে কটা ভেজেছি। আর এখানে দেখো পলি মাছ দুটো বসিয়ে দিয়েছি, একটা তেলাপিয়া। আর এখানে দেখো কেটে নিয়েছি গিয়ে পটল, ডাঁটা আর আলু। তো চলো এই দিয়ে মাছের ঝোলটা করব। ততক্ষণ ঘরটা মুছে নিয়ে দেখা করছি তোমাদের সাথে। বন্ধুরা এখানে বসিয়ে দিয়েছি মাছের ঝোলটা। তো মাছের ঝোলটা একটু ফুটলে নামিয়ে নেব। তো দেখো এরকম কালারটা এসছে। তো ঘর দর মোছা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। দেখো বেসিনের সিন সব কিছুই পরিষ্কার করে নিয়েছি। তো বাসনগুলো সব কিছুই ধোয়া হয়ে গেছে। তো চলো এখন স্নান ধান কমপ্লিট করে দেখা হবে তোমাদের সাথে খাওয়ার সময়। বন্ধুরা এখানে ফুটছে মাছের ঝোল। তো আমার স্নান ধান কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে সুন্দর মতন ফুটে নিচ্ছে। তো আমাদের যেটা লাগবে সেটা আমি দুপুরের জন্য আমি এই বাটিটা শিফট করে নিয়ে চলে যাব ঘরে। তো দেখো সুন্দর মতন ফুটছে, ঝোলটা খুব গন্ধও বেরিয়েছে। আশা করছি খেতেও ভালো হবে। চলো দেখা হচ্ছে একদম খাওয়ার সময়। ব্যাকা করে সারা বলে যাচ্ছে ওকে, ব্যাকা করে। তো দেখো বন্ধুরা তোমাদেরকে যেমনটা বলছিলাম, মাছের ঝোল তো ওখানে ফুটছে। দেখো এখানে নিয়ে চলে এসেছি মাছটা। আর এখানে দেখো বেড়ে নিয়েছি ভাত, এখানে নিয়ে নিয়েছি ইঁচড়। তো চলো আজকে দুপুরের লাঞ্চ তো দেখেই নিলে তোমরা। তো চলো খেয়ে নিই আমরা। বন্ধুরা সন্ধে হয়ে গেছে। গুড ইভিনিং এভরিওয়ান। তো দেখো সন্ধে হয়ে গেছে। আর এখানে আমি দুটো ধূপকাঠি ধরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো ধূপকাঠিটা এখানে একটু পুঁতে দেবো। তো সন্ধেবেলা আর দিনের বেলা এটা আমার অভ্যাস। আমি স্নান করে উঠেও আমি ধূপকাঠিটা ধরাই। এতে কী হয় বলো তো বন্ধুরা, পুরো মনটাই মানে খুব ভালো লাগে মনটা। ঘুম থেকে উঠে সন্ধেবেলা ঘর ফর মুছে নিয়েছি। তো মুছে নিয়ে ধূপকাঠি ধরিয়ে দিয়েছি। কাঁচা কেচেছিলাম সেগুলো আমি এখানটায় রেখে দিয়েছি, যে কটা শুকিয়েছে। আর আছে বন্ধুরা বারান্দায় আছে, দেখো এইখানটায় রয়েছে। এগুলো আমি এখানটায় রেখে দিয়েছি। তো এগুলো পরে কালকে আবার রোদে দেবো, রোদে দিয়ে তুলবো। তাই এখানে দেখো জামা কাপড়গুলো ফোল্ড করব। একটু পরে চলে গেছে। এখন তোমাদের দাদাভাই মেয়েকে পড়তে দিয়ে আসতে গেছে। আর বলেছি দুধ নিয়ে আসতে, তো দুধটা নিয়েই, দুধটা ছিল, দুধ আজকে কেটে গেছে। তো চলো দুধ আনলে চা করব। চা করছি যখন তোমাদেরকে সাথে নিয়ে যাচ্ছি, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা চা তো বসাবোই। দুধ তো আনা হয়ে গেছে। দেখো এখানে মুড়ি মেখে দিয়েছি আচারের তেল, পেঁয়াজ আর চানাচুর দিয়ে। কেমন হয়েছে মুড়ি মাখাটা? খুব সুন্দর হয়েছে। তো এই সাধারণ একটা মুড়ি মাখা, সেটাতেও বলছে নাকি খুব সুন্দর হয়েছে। না গো কিছুই হয়নি, আমি এমনি জিজ্ঞাসা করলাম হাসির জন্য। তো একটু ইয়ার্কি করলাম। তো চলো দেখো দুধটা এখানে আনা হয়ে গেছে। তো দুধটা এখন কাটবো, কেটে বসাবো চা। তো চলো চাটা ঝপঝপ করে নিই। তো দেখো বন্ধুরা চাটা বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি প্রথমে দুধ। তা দুধটা ফুটতে দিয়েছি, ফোটার পর ফুটছে এখনও। তা দিয়ে দিয়েছি চিনি, আদা, এলাচ, আজকে অ্যাড করেছি তেজপাতা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে চাটা এমনভাবে ফুটছে। তো এরপর দেব চা পাতা, তারপর দেব গোলমরিচের গুঁড়ো। তো চলো তার চাটা কেমন হচ্ছে না হচ্ছে তোমাদের তো আজকে তো রিভিউ দেবই, চাটা কেমন হচ্ছে না হচ্ছে। তো চলো চাটা করে নিই। তো দেখো বন্ধুরা চাটা নিয়ে ঘরে চলে এসেছি। আর এখানে দেখো একটু বাটারের পপকর্ন নিয়ে এসেছি, যে তোমাদের দাদাভাই খাবে না, আমিই খাবো। আর এখানে দেখো বিস্কিটের কৌটোটা নিয়ে নিয়েছি, তো বিস্কিট নিয়ে নেব। আর চাটা দেখো, তো চাটা খেয়ে তোমাদেরকে বলছি। তো দেখো চাটা এখন খাবো, আগে পপকর্নটা খেয়ে নিই, তারপরে চাটা খাবো। তো দুপুরে যেটা খেয়েছি সেটা আমার সেরকম হজম হয়নি খাবারটা। তো পপকর্ন আমি একটুখানি খাবো। দেখো তোমার দাদাভাইও খাচ্ছে এখান থেকে পপকর্ন।
তো চাটা খেয়ে তোমাদেরকে রিভিউ দিচ্ছি কেমন হয়েছে। তো বন্ধুরা এইভাবে চাটা করে দেখো একদিন, তোমাদেরকে বারবারই বলছি এরকমভাবে চাটা করে দেখো বন্ধুরা। তো চাটা খুবই সুন্দর হয়েছে আর খুবই খেতে ভালো হয়েছে। তো চলো চাটা খেয়ে নিই, দেখা হচ্ছে তারপর তোমাদের সাথে। তো বন্ধুরা আবারও চলে আসলাম তোমাদের সামনে। তো এখন একটু ফ্রিজটা পরিষ্কার করব। তো ফ্রিজটা অনেক দিন ধরেই ভাবি পরিষ্কার করব, পরিষ্কার আর করা হয় না। তো চলো ফ্রিজটা পরিষ্কার করে নিই। তো বন্ধুরা ফ্রিজটা এইভাবে আমি ক্লিন করে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ফ্রিজটা, দেখো এখানে এরকমভাবে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো এখানে রাখবো মুরগির ডিমটা। তো ট্রে থেকে বার করে আমি একটু পরে রাখছি। এখানে ধোয়াধুয়ি এগুলো করে নিয়েছি। তো দেখো এখানে এরকমভাবে ক্লিন করে নিয়েছি। তো দেখো দেখতেই পাচ্ছ পুরো চাকাচাক করে দিয়েছি একদম ফ্রিজটাকে। তো দেখো তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে ফ্রিজটা পরিষ্কার। তো চলো অন্য কাজ করে দেখা করছি তোমাদের সাথে। বন্ধুরা আমার ফ্রিজটা পুরো এইরকমভাবে ক্লিন হয়ে গেছে। তো উপরটা আমি পরে করব। দেখো এরকমভাবে ক্লিন করে নিয়েছি। তো ফ্রিজটা আমি লকডাউনের সময় কিনেছিলাম ফ্রিজটা। তো আমার একটা ফ্রিজ ছিল, তো সেই ফ্রিজটা খারাপ হয়ে গিয়েছিল। তা দেখো আমি লকডাউনের সময় কিনেছিলাম ফ্রিজটা। তো আমার ফ্রিজটা এইরকম প্রিন্টটা, এখান থেকে মনে হয় কি দেখো ডাবল ডোর, কিন্তু না ডাবল ডোর না। দেখো আমি এরকমভাবে চকচক করে ক্লিন করে নিয়েছি। আর দেখো নিচটা কি সুন্দর। আমি এখানটায় আলু, পেঁয়াজ, আদা রসুনও রাখতে পারি এখানটায়। দেখো আমি কালকে যে আলুগুলো এনেছি আমি এখনও রাখিনি। তো রাখবো আগে আলুগুলো শেষ হোক, নইলে তো একসাথে ধরবে না। তো এই জায়গাটা দেখো কি সুন্দর, আমি এখানটা আলু পেঁয়াজ সব কিছু এখানটা রাখতে পারি। তো চলো এরকমভাবে দেখলেই তোমরা ক্লিন করে নিলাম, এরকমভাবে চকাচক করে পরিষ্কার করে নিয়েছি একদম পুরো ক্লিন। আমার ফ্রিজটা সবে 3 বছর হয়েছে। তো ফ্রিজটা পছন্দ করে দিয়েছে আমার ভাই। তা আমার ভাই যখন আমি কিনতে গিয়েছিলাম, ওকে নিয়েই কিনতে গিয়েছিলাম দুজনে। তো দেখো ফ্রিজটা এখন আমি স্টিকারও তুলিনি। দেখো কি সুন্দর স্টিকার, এখনও স্টিকার লাগানো, তবেই না মনে হবে নতুন নতুন। তো দেখতেই পাচ্ছ এখন আমি স্টিকার তুলিনি এখানের। 3 বছর হয়েছে আমার ফ্রিজটার। তো দেখো দেখতে থাকো। তো চলো রাতে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে দিয়ে দিয়েছি ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে দেখো এখানে সেই সকালের 1 পিস মাছ আছে এখনও। আর এখানে রয়েছে একটু ইঁচড়। তো দেখতেই পাচ্ছ তোমরা ইঁচড়টাকে এখানে। আর এখানে দেখো করে নিয়েছি পান্তা ভাত। তো আমাদের দাদাভাই ভালো খায় পান্তা ভাত, তো পান্তা ভাতটা করে নিয়েছি। আর এখানে দেখো ভাতটা ফুটছে। তো চলো এর সাথে সাথে ব্লগটা আজকে এই পর্যন্তই রাখছি, আর বেশি বড় করব না ব্লগটা। তো আজকের ভিডিওর মাধ্যমে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ ডু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিও।